আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তুরস্ক এবং সিরিয়াতে যে রিক্টার স্কেলে 7.8 ভূমিকম্প হয়েছে, বুঝতেই পারছেন এই ভূমিকম্পের স্থায়িত্ব ছিল 45 সেকেন্ড, এবং 45 সেকেন্ডে সিরিয়া এবং তুরস্কের বিস্তীর্ণ অঞ্চল লণ্ডভণ্ড হয়ে গিয়েছে। এবং মৃত্যুর যে সংবাদ আসছে, যা 84 বছর আগে ঘটেছিল 1939 সালে, সেই দৃশ্যকে মনে করে দিয়েছে। এবং সেই সময় 32,000 মানুষ কিন্তু মারা গিয়েছিলেন। ইতিমধ্যে 1,000-এরও বেশি মানুষ মারা গিয়েছে বলে রিপোর্ট হয়েছে। এবং আফটার শকের কারণে মানুষ আতঙ্কে আছে এবং মানুষ ঘরে ফিরতে ভয় পাচ্ছে। যারা টিভিতে দেখছেন, ছবিতে দেখছেন, সংবাদ মাধ্যমে দেখছেন, সত্যি ভয়ানক একটি দৃশ্য। সারা পৃথিবীতে যুদ্ধ, বিগ্রহ, বালা মুসিবত তো আছে, এর ওপরে এই যে প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, খরা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, সুনামি, আবার ভূমিকম্প, পৃথিবী যেন তার স্বাভাবিক গতি হারিয়ে কোনো ধরনের একটি বার্তা দিতে চাচ্ছে। আমরা মানুষ পাপ তাপের সাথে এত বেশি জড়িত হয়ে গিয়েছি যে আমরা এই বিষয়টা বোঝারও চেষ্টা করছি না।